প্রাতে অধিকারী নবকুমারের নিকট আসিলেন, দেখিলেন এখনো নবকুমার শয়ন করেন নাই। জিজ্ঞাসা করিলেন, এখন কি কর্তব্য? নবকুমার কহিলেন, আজই হইতে কপালকুণ্ডলা আমার ধর্মপত্নী, উহার জন্য আমার সংসার ত্যাগ করিতে হয়, তাহাও করিব। কে কন্যা সম্পাদন করিবে? ঘটকচূড়ামণির মুখ হর্ষোৎফুল্ল হইল। মনে মনে ভাবিলেন, এতদিন জগদম্বার কৃপায় আমার কপালিনীর বুঝি গতি হইল। প্রকাশ্যে বলিলেন, আমি সম্প্রদান করিব। অধিকারী নিজ শয়নকক্ষ মধ্যে পুনঃপ্রবেশ করিলেন। একটি খুঙ্গির মধ্যে কয়েক খণ্ড অতি জীর্ণ তালপত্র ছিল, তাহাতে তাহার তিথি নক্ষত্রাদি নির্দিষ্ট থাকিত। তৎসমুদায়ে সবিশেষ সমালোচনা করিয়া আসিয়া কহিলেন, আজই যদিও বৈবাহিক দিন নহে, তথাচ বিবাহে কোনো বিঘ্ন নাই। গোধূলি লগ্নে কন্যা সম্প্রদান করিব। তুমি অদ্য উপবাস করিয়া থাকিবে মাত্র। কৌলিক আচরণ সকল বাটি গিয়া করাইও। একদিনের জন্য তোমাদিগকে লুকাইয়া রাখিতে পারি, এমন স্থান আছে। আজই যদি তিনি আসেন, তবে তোমাদিকে সন্ধান পাইবেন না। পরে বিবাহান্তে কালী প্রাতে সপত্নীক বাটি যাইও। নবকুমার ইহাতে সম্মত হইলেন। এ অবস্থায় যতদূর সম্ভবে ততদূর যথাশাস্ত্র কার্য হইল। গোধূলি লগ্নে নবকুমারের সহিত কাপালিক পালিতা সন্ন্যাসিনীর বিবাহ হইল। কাপালিকের কোনো সংবাদ নাই। পরদিন প্রত্যুষে ৩ জনের যাত্রায় উদ্যোগ করিতে লাগিলেন। অধিকারী মেদিনীপুরের পথ পর্যন্ত তাহাদিগকে রাখিয়া আসিবেন। যাত্রাকালে কপালকুণ্ডলা কালী প্রাণামার্থ গেলেন। ভক্তিভাবে প্রণাম করিয়া পুষ্পপাত্র হইতে একটি অভিন্ন বিল্বপত্র প্রতিমার পদপরি স্থাপিত করিয়া তৎপ্রতি নিরীক্ষণ করিয়া রহিলেন। পত্রটি পড়িয়া গেল। কপালকুণ্ডলা নিতান্ত ভক্তিপরায়ণা। বিল্বদল প্রতিমার চরণচ্যুত হইল দেখিয়া ভীত হইলেন এবং অধিকারীকে সংবাদ দিলেন। অধিকারীও বিষণ্ণ হইলেন, কহিলেন, এখন নিরুপায়। এখন এখন পতিমাত্র তোমার ধর্ম। পতি শ্মশানে গেলে তোমাকে সঙ্গে সঙ্গে যাইতে হইবে। অতএব নিঃশব্দে চলো। সকলে নিঃশব্দে চলিলেন। অনেক বেলা হইলে মেদিনীপুরের পথে আসিয়া উপস্থিত হইলেন। তখন অধিকারী বিদায় হইলেন। কপালকুণ্ডলা কাঁদিতে লাগিলেন। পৃথিবীতে যে জন তাহার একমাত্র সুহৃদয়, সে বিদায় হইতেছে। অধিকারীও কাঁদিতে লাগিলেন। চক্ষের জল মুছাইয়া কপালকুণ্ডলার কানে কানে কহিলেন, মা, তুই জানিস পরমেশ্বরীর প্রসাদে তোর সন্তানের অর্থের অভাব নাই। হিজলির ছোট বড় সকলেই তাহার পূজা দেয়। তোর কাপড়ে যাহা বাঁধিয়া দিয়াছি, তাহা তোর স্বামীর নিকট দিয়া তোকে পালকি করিয়া দিতে বলিস। সন্তান বলিয়া মনে করিস। অধিকারী এই বলিয়া কাঁদিতে কাঁদিতে গেলেন। কপালকুণ্ডলাও কাঁদিতে কাঁদিতে চললেন।